প্রিয় দর্শক, আজকে ভিডিও থেকে জানতে পারবেন যে মোবাইলের সাউন্ডের সমস্যা কিভাবে সমাধান করবেন আপনি আপনার মোবাইলটি ঘরে বসে। তো প্রিয় দর্শক, দেখা যায় প্রিয় দর্শক গতকালকে আমার একটা ঘটনা ঘটেছে যে পানি কিছুটা আমার সাউন্ডে মানে মাইকে প্রবেশ করেছে। যার ফলে আমার সাউন্ড হচ্ছে না, একদম কোনো সাউন্ড হচ্ছে না। সেক্ষেত্রে যদি আপনার মাইকে যদি পানি প্রবেশ করে, সাউন্ড যদি না হয় অথবা এমনিতেই যদি আপনার ফোনে যদি সাউন্ডের সমস্যা হয়, যেকোনো সাউন্ডের সমস্যা, সাউন্ড কম বা সাউন্ড ঘ্যানঘ্যানাচ্ছে অথবা সাউন্ড একেবারে এমনিতেই বন্ধ হয়ে গেছে, সাউন্ড হচ্ছে না। সেক্ষেত্রে কিভাবে বাড়িতে বসে ঠিক করবেন? তো সেটি আজকে ভিডিওতে জানতে পারবেন। এটি 100% প্রমাণিত, কারণ আমি গতকালকে এই সমস্যায় পড়েছিলাম এবং আমি বাড়িতেই সমাধান করেছি। তো প্রিয় দর্শক, এর জন্য আপনাকে কয়েকটি স্টেপ ফলো করে আপনাকে কাজগুলো করতে হবে। প্রথমত আপনাকে কি করতে হবে? মোবাইলটি অফ রাখতে হবে ০.৫ ঘন্টা বা ১ ঘন্টার জন্য। কারণ কি, পানি যদি প্রবেশ করে সেক্ষেত্রে যদি পানিতে প্রবেশ করে সেক্ষেত্রে আপনাকে মোবাইলটি বন্ধ করতে হবে, কারণ যাতে শর্ট সার্কিট না হয়। ০.৫ ঘন্টার জন্য আপনি বন্ধ রাখবেন। এরপর কি করবেন? হালকা আপনাকে ঝাঁকাতে হবে, কারণ মাইকের নিচের অংশটি মানে মাইকের অংশটি নিচে রেখে ফোনটি আপনাকে ঝাঁকাতে হবে কিছুক্ষণ। এতে করে আপনার মাইকে যদি কোনো পানি প্রবেশ করে সে পানিটি কিছুটা বের হয়ে আসতে পারে। প্রিয় দর্শক, একটি অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজটি ফলো করে আমার পাশেই কটন বা থাকুন। টিস্যু বা কোনো নরম সুতি কাপড় দিয়ে আপনাকে মাইকের অংশটুকু আপনাকে মুছতে হবে। হালকা ধরে চেপে ধরে থাকবেন, তাহলে কি হবে? পানি যদি কিছুটা থাকে সেগুলো শুষে নেবে। এরপর ৪ নম্বর যে স্টেপটা হচ্ছে প্রিয় দর্শক, সেটি হচ্ছে আপনি কি করবেন? আপনাকে সাউন্ড টেস্ট করতে হবে। সাউন্ড টেস্ট করার জন্য আপনি YouTube এ সার্চ করবেন। YouTube এর ভিডিও সার্চ করবেন যে স্পিকার ক্লিনার। জাস্ট YouTube এ সার্চ করবেন স্পিকার ক্লিনার। তাহলে একদম কম্পন ভিত্তিক কিছু ভিডিও শো করবে। সেগুলো আপনি চালাবেন। পুরো ভিডিওটি চালাবেন। 100% হওয়া পর্যন্ত আপনি চালাবেন। সেক্ষেত্রে কি হবে? আপনার সাউন্ডে যদি কোনো পানি থাকে, এই কম্পন ভিত্তিক সাউন্ডের কারণে মাইক থেকে পানিগুলো বের হয়ে আসবে। কারণ এটি আমার করার ফলে কিন্তু গতকালকে আমার সমস্যাটি সমাধান হয়েছে। গতকালকে আমার কিছুটা পানি প্রবেশ করেছিল, যার ফলে সাউন্ড হচ্ছিল না। আমি খুব চিন্তায় পড়ে গেছিলাম যে নতুন ফোন কি আবার হলো? তো প্রিয় দর্শক, এই টিপস গুলো আমি ফলো করেছি। 100% আমার সমস্যাটি সমাধান হয়েছে। এছাড়াও আপনি Google Play Store এসে স্পিকার ক্লিনার দিলে এখানে বেশ কিছু অ্যাপ রয়েছে। এখান থেকেও আপনি কিছু একটি অ্যাপস ইনস্টল করবেন। তো আমি এই অ্যাপসটি ইনস্টল করতেছি। এই অ্যাপসটি কি করবে? আমার মাইক থেকে ওয়াটারটি রিমুভ করে দেবে। তো প্রিয় দর্শক, এখানে জাস্ট কিছুক্ষণ ওয়েট করবেন। অ্যাপসটি কিভাবে ব্যবহার করবেন সেটি আমি দেখাবো। প্রিয় দর্শক, একটি অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। প্রিয় দর্শক, অ্যাপসটি ইনস্টল হয়েছে। অ্যাপসটি ইনস্টল হবার ওপেন অপশনে ক্লিক দিবেন। ওপেন অপশনে ক্লিক দিলে জাস্ট এখানে শো করতেছে ক্লিন স্পিকার। এখান থেকে ক্লিন স্পিকার অপশনে ক্লিক দিবেন। এরপর কি করবেন? আপনি এখান থেকে সাউন্ডটি ভলিউমটি বাড়িয়ে দিবেন। এতে করে কি হবে? আপনার যদি পানি প্রবেশ করে বা আপনার অন্য কোনো সমস্যার কারণে যদি ফোনটি সাউন্ড কমে যায় বা সাউন্ড হচ্ছে না, এই সমস্যাটি সমাধান হবে। তো প্রিয় দর্শক, এভাবে যখন পূরণ হয়ে যাবে স্টপ অপশনে ক্লিক দিবেন। এভাবে আপনি কয়েকবার ট্রাই করবেন। অবশ্যই আপনার 100% সাউন্ড ক্লিয়ার হবে। সাউন্ড বন্ধ হয়ে গেছে সেটি ঠিক হয়ে যাবে। ভিতরে যদি পানি থাকে স্পিকারের মধ্যে তাহলে বের করে দেবে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।